নমস্কার। আজকে আমার আলোচনার বিষয় সর্দি, কাশি, ঠান্ডা লাগা এবং হাঁপানি। এই সমস্যা নিয়ে এখন এই যে সিজনের মধ্যে আমরা পড়েছি, সেই সিজনে সকলেই জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এবং হাঁপানির সমস্যায় ভুগছেন। এবং কিছু কিছু মানুষের হাঁপানির সমস্যা এতটাই জোরালো হয়ে যায় যে তাকে রেগুলার ইনহেলার নিতে হয়, কাউকে রীতিমতন অক্সিজেন নিতে হয়। এরকম ধরনের সমস্যা, কাউকে হসপিটালাইজড হতে হয়। তো লাংসের যে কোনো সমস্যায় আমরা যদি রেইকি শিখি এবং রেইকি রেগুলার প্র্যাকটিস করি, তাহলে কিন্তু হাঁপানির সমস্যা একদমই নির্মূল হয়ে যায়। বা রেগুলার যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, ঠান্ডা লেগে অন্তত হসপিটালে ভর্তি হতে হয় প্রতি বছর, এরম বহু মানুষ এসছেন আমার কাছে। তারা কিন্তু আজকে সম্পূর্ণভাবে সুস্থ, তাদেরকে আর হসপিটালে ভর্তি হতে হয় না। রেইকি শেখা এবং রেইকি শেখার পর শরীরের উপরে হাত যদি এইভাবে টাচ করে থাকা হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে হাঁপানি ধীরে ধীরে সম্পূর্ণ দূর হয়ে গেছে এবং ঠান্ডা লাগার প্রবণতা যাদের রয়েছে তাদের সম্পূর্ণভাবে তারা সেরে উঠেছেন। এবং হাঁপানির সমস্যাও যাদের ছিল তারা আজকে সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণভাবে ভুলে গেছেন যে তারা কোনো কালে হাঁপানির পেশেন্ট ছিলেন বলে। তো রেইকি শিখলে নিশ্চয়ই উপকার হয়। পাশাপাশি যদি অ্যাঞ্জেল থেরাপি শেখা যায়, মানে কেউ সরাসরি অ্যাঞ্জেল থেরাপিও শিখতে পারেন। অ্যাঞ্জেল মাইকেল, রাফায়েল, জোফিয়েল এদেরকে কল করলে হাঁপানির সমস্যা থেকে রিলিফ পাওয়া যায়। এবং আমাদের কাছে বিভিন্ন রকমের ক্রিস্টালের মালা রয়েছে, যেমন মেলাসাইটের মালা বা টাইগার আইয়ের মালা। এগুলোর সাহায্যে কিন্তু হাঁপানি, সর্দি, কাশি, ঠান্ডা লাগা অনেক ভালো রাখা যায়। এবং টাইগার আই পড়লে আরও যেটা সুবিধে, চোখের সমস্যা দূর হয় এবং পাইলসের সমস্যা দূর হয়, হাঁপানির সমস্যা দূর হয়। এছাড়া টাইগার আইকে বলা হয় গুড লাক ক্রিস্টাল। এই টাইগার আই কাছে রাখলে অনেকেরই অর্থনৈতিক উন্নতি হয়েছে, চাকরি হয়েছে, বিয়ের যোগ এসেছে। এইগুলো কিন্তু টাইগার আইয়ের বিশেষ উপকারিতা। এছাড়া কোনো মুদ্রাও কিন্তু আমাদেরকে হাঁপানির সমস্যা থেকে রিলিফ দিতে পারে। যেমন ধরুন, আপনাকে কোড়ে আঙ্গুলটা বুড়ো আঙ্গুলের কাছে এইভাবে ঠেকাতে হবে এবং এই যে ফিঙ্গারটা সেটা এখানে লাগাতে হবে। 3 নম্বর ফিঙ্গারটা বুড়ো আঙ্গুল 2 নম্বর জায়গায় লাগাতে হবে এবং মিডল ফিঙ্গারটা বুড়ো আঙ্গুলের মাথার ওপরে রাখতে হবে। দেখতে পাচ্ছেন, কোড়ে আঙ্গুলটা রয়েছে আমার বুড়ো আঙ্গুলের একদম বেসে, রিং ফিঙ্গারটা রয়েছে বুড়ো আঙ্গুলের মাঝামাঝি জায়গাতে এবং মিডল ফিঙ্গার, সবচেয়ে বড় ফিঙ্গারটা বুড়ো আঙ্গুলের ওপরে, আর তর্জনীটা এরমভাবে থাকবে। এই হচ্ছে বিষয়টা। এইভাবে যদি দিনে 5 বার 5 মিনিট করে থাকা যায়, তাহলেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে হাঁপানির সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তো রেইকি, অ্যাঞ্জেল থেরাপি, মালা, মুদ্রা ইত্যাদি সমস্ত রকম ব্যবস্থা রয়েছে হাঁপানি কমানোর জন্য। যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রেইকি শিখবেন, আমাদের কাছে অ্যাঞ্জেল থেরাপি শিখবেন। কিছুই না শিখতে পারেন, এইভাবে হাত মুদ্রা রাখুন। এবং আপনারা যদি মালা পরেন মেলাসাইট বা টাইগার আইয়ের মালা, তাহলেও কিন্তু বহু রকমের উপকার পাওয়া যায়। আমাদের ফেসবুক পেজ মুক্তি রেইকি সেন্টার, এইটা যদি আপনারা ফলো করেন, দেখতে পাবেন যে বিভিন্ন মানুষ শেয়ার করেছেন তাদের উপকার সম্বন্ধে। আমাদের সঙ্গে যোগাযোগে থাকুন এবং আমাদের সিটিবিএনে প্রোগ্রাম রয়েছে লুনা, রিনা, শিল, রেইকি, রেগুলার ফলো করুন। সেইগুলো দেখলে আপনাদের জীবনে অনেক রকমের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং ভালো থাকার একটা ভালো ঠিকানা আপনারা পেয়ে যাবেন। অনেক ভালো থাকবেন। নমস্কার।